এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু এ নিউ ভিডিও। আজকে আমরা করব ফুচকার কম্পিটিশন। তো এখানে ফুচকা হয়তো কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে বানিয়ে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা। তাই আমি এখন লপিতার বাড়িতে এখন ফুচকা বানিয়েছি। এ দেখো, সব একের পর এক স্টেপগুলো দিলাম। আমার যেহেতু প্রথম দিকে একটা ভিডিও করা ছিল না, তাই আমি এগুলো ছবিগুলোই এখানে আপলোড করলাম একে একে। এই দেখো, এটা হচ্ছে আলু মাখা, আর এটা তেঁতুল জল রেডি করা হয়েছে। আর ডিনারের জন্য হচ্ছে রাত্রেবেলায় লুচি, একটু কম্পিটিশন করে আর কিছু যদি খেতে না পারি তাহলে। আর একটুখানি করা হয়েছে ডিমের টেবিল, এটাও আমরা খাবো ফুচকা খাওয়ার পরে। আর এইটা হচ্ছে কমপ্লিট ফুচকার পুরো রেসিপিটা। স্টার্ট। এই দেখো ধরে আছি, আর আমরা এখন রবিদের সাথে করছি কম্পিটিশন। কত 1 মিনিটে কটা খেতে পারে? ঠিক আছে, 10 সেকেন্ড গ্রেস দিলাম। 40 সেকেন্ডে 5 সেকেন্ড লেফট। স্টপ। খুবই বাজে কম্পিটিশন হচ্ছে। ও খেয়েছে 4টে আর আমি খেয়েছি 2টো। 40 সেকেন্ডে না 30 সেকেন্ডে। 30 সেকেন্ডে 30 সেকেন্ডে। এবার তুমি আমাকে তাহলে পানিশমেন্ট দেবে? কি পানিশমেন্ট দেবে বলো? আবার বানিয়ে খাওয়াবে। আচ্ছা কেমন হয়েছে বলো? আমি তো বানালাম এখানে। দারুণ হয়েছে। কলকাতা স্ট্রিট ফুড উঠে এসছে। আরো আছে দেখো। এরপর আছে ডিমের টেবিল। এরপর আছে ডিমের টেবিল, জাস্ট ফাটাফাটি। অ্যাকচুয়ালি আমরা কম সেকেন্ড করলাম যাতে একটু খেতে পাই না, তো ওই জন্য একটু শান্তি করে খাবো বলে। ঠিক আছে, চলো বাই, পরে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট। গুড নাইট।